এই রে, দেখলি তো তোর মন ভালো করার জন্য বৃষ্টি নিজেই নেমে এলো। এই তো হাড়ির মতো মুখটা একটু হাসি ফুটেছে। কি বলেছিলাম এখানে আসলেই মুড ভালো হয়ে যাবে, দেখলি হলো তো। জানিস স্মৃতি, এই জায়গাটা আমার কেন এত প্রিয়? দিদিয়া বা আমার যখনই মন খারাপ হতো না, বা আমরা কোনো বড় সাফল্য সেলিব্রেট করতাম, তখন আমরা এখানে আসতাম, একসাথে অনেক আড্ডা দিতাম, জমিয়ে গল্প করতাম। এখানে এলে না এখন আমার দিদিয়ার কথা খুব মনে পড়ে। এই ফুরফুরে হাওয়া যখনই আমাকে ছুঁয়ে যায়, তখনই মনে হয় আমার দিদি আমাকে জড়িয়ে ধরে আছে। আমার সব কষ্ট, ক্লান্তি, মন খারাপ সবটা নিজের মধ্যে নিয়ে আমাকে হালকা করে দিয়েছে। এটা জানি বলেই তো তোকে এখানে নিয়ে এলাম। দেখ তোর দিদিয়াকে তো আমি এনে দিতে পারবো না, কিন্তু তোর বেস্ট ফ্রেন্ড হিসেবে আমি তো সব দুঃখ কষ্ট ভাগ করে নেব। নো মাই সন, আজ আমি তোমাকে কিচ্ছু বলবো না, কারণ তুমি আমাকে আজ খুব খুশি করে দিয়েছো। আজ তুমি প্রমাণ করে দিয়েছো যে তোমার শরীরে আমার রক্ত আছে। কারণ ওই সাবস্ট্যান্ডার্ড কলতলার লোকগুলোর মুখে কষি এমন জুতোর বাড়ি মেরেছে। ওয়াহ, ওয়ান্ডারফুল। কোথায় যাচ্ছিস তুই? ভালো লাগছে ভাই, ক্লস্ট্রোফোবিক লাগছে। বৃষ্টিটা ভিজিস না, ঠান্ডা লেগে যাবে। তুই আবার এখানে চলে এলি? অফকোর্স, আর কেউ না জানুক, আমি তো জানি তুই কোথায় যেতে পারিস। আমি তো তোকে একমাত্র বলেছিলাম যে বাবা যখন আমাকে মারধর করতো, বকা দিত, তখন আমি এখানেই মায়ের সাথে চলে আসতাম। এই ঘাসের ওপরে বসে মায়ের কোলে মাথা রাখতাম। মা এই দুব্বা ঘাস, মা এই দুব্বা ঘাস আমার ক্ষততে লাগিয়ে দিত, বলতো দেখবি ব্যথা একেবারে কমে যাবে। মা আদর করে বলতেন, সৌম্য, জীবনটাকে একটু অন্যরকম করে দেখ, সমস্ত নেগেটিভিটির মধ্যে পজিটিভিটিটাকে খুঁজে বার করার চেষ্টা কর। একটু অন্যরকম করে দেখলে দেখবি জীবনটা একেবারে স্মুথ হয়ে যাচ্ছে। কিন্তু মা জীবনটাকে অন্যরকম করে দেখানোর আগেই তো আমাকে ছেড়ে চলে গেল। নতুন মা এলো, ভাবলাম সব ঠিক হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হলো না। বাবা সেই বদমেজাজি, রাগী, নিষ্ঠুর রয়ে গেল। অ্যাকচুয়ালি বাবার আমার জন্য মা নয়, নিজের জন্য একটা দম দেওয়া পুতুল দরকার ছিল, যে বাবা বললেই উঠবে, বাবা বললেই বসবে, বাবা বললে ডান দিকে যাবে, বাবা বললে বাঁ দিকে যাবে, সব বাবার কথা শুনবে। এই বাবার জন্য আমার ছোট ভাইটাও কিরকম একটা ভীতু হয়ে রয়ে গেল। সব সময় জড়সড় হয়ে থাকতে লাগলো, একেবারে সংকুচিত হয়ে, ইন্ট্রোভার্ট হয়ে গেল। বিশ্বাস কর, এসব দেখার পর না এই বাড়ি ঘর ছেড়ে চলে যেতে ইচ্ছা করে। যেই এক পা বাড়াই বাইরে, মায়ের মুখটা আর ভাইয়ের মুখটা চোখের সামনে ভেসে ওঠে, আবার ফিরে আসতে হয়। আর না এসব কথা, তুই বরং আমাকে আন্টির কথা বল। আচ্ছা, তুই আর আন্টি যখন এখানে আসতিস তখন কি করতিস?
বাবার মারধর খাওয়ার পর যখন এখানে আসতাম, মা আমাকে ভোলানোর জন্য আমাকে ক্রিম বিস্কিট দিত। ক্রিম বিস্কিট অনেকটা এরকম না? এই জন্য বলি, তুই আমার বেস্ট ফ্রেন্ড। তোর থেকে ভালো আর কেউ আমায় চেনে না, কেউ না। কেউ যদি আমাকে সবচেয়ে বেশি চেনে, সেটা একমাত্র তুই। 10 বছর আগে যদি তোর সাথে আমার দেখা না হতো, জানি না এই সৌম্য কোথায় হারিয়ে যেত, জানি না। দেখ দিশা, আমরা লাইফে অনেক কিছু হারাই, অনেক কিছু পাই, কত ঘটনা ঘটে, কিন্তু সেসব নিয়ে পড়ে থাকলে চলে? তুই ভেঙে পড়লে কাকু কাকিমার কি হবে বলতো? এত মন খারাপের মধ্যে দিশাকে আর কিছু বলা যাবে না। পরে সুযোগ বুঝে বলতে হবে যে গোবলাই বিভানকে নয় এসআরকে দেখিয়েছিল। কে জানে এটা শুনে দিশা কি ডিসিশন নেবে। ও বাবা, জ্ঞানের বাণী শেষ হয়ে গেল কেন? কি ভাবছিস? ভাবছি যে আর কত জ্ঞান দিলে তোর বুদ্ধিটা বাড়বে। নে এবার একটা গান ধরতো, অনেক দিন তোর গলায় গান শুনি না। না না, এখন গা বলছি। আরে না, ফাইন। শোন, এই বৃষ্টির পরিবেশে একটা জমিয়ে গান ধরতো, অন্য সব কথা ভুলে এমন একটা অন্য রকমের গান ধর যাতে তোর মুডটাই ঠিক হয়ে যায়। নে শুরু কর। तुमसे निगाहें चार करने लगे, हम जिंदगी से प्यार करने लगे। डरते न थे मौत से, अब मगर डरने लगे। आवाज दो हमको, हम खो कब सो गए। तुम सामने रहना, जाना नहीं, तुमसे है कुछ कहना, जाना नहीं। मौसम कभी प्यार का लौट कर आना नहीं। এই তো, দিস ইজ মাই এসআরকে। এই পুরনো সৌম্যটাকেই আমি তো এতদিন মিস করছিলাম। এই মাস্কাবাজি বন্ধ কর, চল। বৃষ্টি পড়ছে, অনেক দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। কি দারুণ গলা, কে গান গাইছে? গানটা তো ওদিক দিয়ে ভেসে আসছে মনে হচ্ছে, কিন্তু কাউকেই তো আশেপাশে দেখতে পাচ্ছি না। कब सो गए, मर जाएंगे हम अगर दूर तुमसे हो गए।
দাদা দাদা খুব খিদে পেয়েছে, কিছু আছে? কোথায় গেল? কি সুন্দর গানের গলা, একেবারে যেন সাক্ষাৎ সরস্বতী বাস করছে। এখানেই তো ছিল, কিন্তু কাউকে তো দেখতেই পাচ্ছি না। তবে কি সেই সরস্বতীর দেখা পাবো না আমি? এই শেষবারের মতো ছেড়ে দিলাম। এর পরের বার আমার পেছনে লাগতে এলে না, আই উইল ফিনিশ ইউর লাইফ। জীবনটা ছাড়খাড় করে দেবো। না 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 না, এইসব নিয়ে আর ভাববো না আমি। অনেক হয়েছে, অনেক হয়েছে। ওই বাজে ফালতু লোকটার কথা ভেবে নিজের মেন্টাল পিস নষ্ট করার কোনো মানে নেই দিশা। অনেক হয়েছে, বাস কাম ডাউন। অনেক হয়েছে, রিল্যাক্স রিল্যাক্স। আমাদের ওদের এরকম অপমান করা উচিত হয়নি, একদমই উচিত হয়নি। রনিত, রনিত, তুই আর সাগনিক একবার ওদের বাড়িতে যাবি, ক্ষমা চায় নাকি? হ্যাঁ, আমার হয়েও ক্ষমাটা চাস। আন্টি, আমার কাছে কি আর অন্য কোনো চয়েস নেই? মানে তুমি খুব ভালো করে জানো যে সৌম্য এবং আঙ্কেল যদি এটা জানতে পারে তাহলে দুজনে মিলে আমাকে জাস্ট কাঁচা চিপিয়ে খাবে। আই এম সরি আন্টি, সেটা কোনোভাবেই পসিবল না। কিন্তু রনিত, একটা জিনিস ভেবে দেখ তো, এরকম মধ্যবিত্ত পরিবারের কাছে না ওদের ওই সম্মানটুকুই সম্বল রে, বেঁচে থাকার সম্বল। আর সেই আত্মসম্মানে আমরা আজকে ভয়ঙ্করভাবে আঘাত করেছি। ওরা নিজেদের ভুল বুঝতে পেরে প্রতিবাদ করেছিল, তা সত্ত্বেও আমরা কেউ ওদের রেয়াত করিনি। ওদের অপমান করেছি, তাও আবার এক ঘর সাংবাদিকদের সামনে। দেখ রনিত, সৌম্য নিজেকে ঠিক প্রমাণ করবার জন্য যা করেছে, কিন্তু ওদের অপমান করাটা ওর উচিত হয়নি। একদম ঠিক কথা বলেছো মা। মানবিকতার খাতিরে আমি ওদের বাড়িতে গিয়ে ক্ষমা চাইব। বাপরে, কত গান, কত কবিতা এর মধ্যে লিখে রেখেছি, শুধু সুর দেওয়া হয়নি। কবে যে সুর তাল পেয়ে এগুলো গানের চেহারা পাবে কে জানে। আরে চোখেও দেখি না। নীলের নতুন গান, আরে বাস, ভগবান থ্যাংক ইউ সো মাচ। এত খারাপ একটা সময় পর এত ভালো একটা সারপ্রাইজ আমি আশাই করিনি। এত চটপট আমাকে শুনতে হবে আমার ফেভারিট সিঙ্গার। হেডফোনটা খুব তো হ্যাঁ, এটাকে শুনি। এর আগে আমি আপনাদের অনেক প্রেমের গান শুনিয়েছি, চাওয়া পাওয়ার গান শুনিয়েছি, যত্নে সাজানো স্বপ্নের গান শুনিয়েছি। কিন্তু আজ আমি আপনাদের এমন একটা গান শোনাবো যেটা মানুষের লুকিয়ে থাকা কষ্টের কথা বলে, সেই সব কথা যেগুলো আমরা কারো কাছে প্রকাশ করতে পারি না।
अरमानों के पंख लगा के कहाँ उड़ चली ओ हंसिनी, मेरी हंसिनी कहाँ उड़ चली, मेरे अरमानों के पंख लगा के कहाँ उड़ चली। কি অপূর্ব গান গায়, কতদিন পর লাইভ করলো। কেন যে নিজের মুখটা দেখায় না। একদিকে এসআরকে নিজেকে জাহির করতে ব্যস্ত, আর অন্যদিকে নীল একেবারে ট্রু ট্যালেন্ট, এত ভালো গান গায়, কিন্তু কেন যে নিজের মুখটা দেখায় না। যাকে আমি এবার মন দিয়ে শান্তিতে গানটা শুনি। आजा मेरी सांसों में महक रहा रे तेरा गजरा, आजा मेरी रातों में लहक रहा रे तेरा गजरा, आजा मेरी सांसों में महक रहा रे तेरा गजरा, ओ आजा मेरी रातों में लहक रहा रे तेरा गजरा। ओ हंसिनी, मेरी हंसिनी कहाँ उड़ चली, मेरे अरमानों के पंख लगा के कहाँ उड़ चली। অপূর্ব, টিল ডেট এটা ওর বেস্ট গান। ভাই এদিকে ঘোর, তুই তো ফাটিয়ে দিয়েছিস, দারুণ দারুণ ভিউজ হচ্ছে, সবাই তোর প্রশংসায় পঞ্চমুখ। একজন লিখেছে এত ভালো গলা আপনার, প্লিজ এবার নিজের আসল পরিচয়টা জানান লিসনারদের। আরেকজন লিখেছে এত ভালো গলা যার, তাকে দেখতেও না জানি কত সুন্দর হবে। সবাই শুধু উনি কেমন দেখতে এটা জানতেই ব্যস্ত। অদ্ভুত তো। উনি কেমন দেখতে সেটা কি সত্যি ম্যাটার করে? বোধহয় না। উনি আমার মনে হয় নিজের মুখটা না দেখালেই বেশি ভালো হয়। তাহলে ওনাকে নিয়ে যে রহস্যটা তৈরি হয়েছে সেটাই আর থাকবে না। নীল, আপনি যেমন আছেন ঠিক তেমনি থাকুন, শুধু এইভাবে আমাদের ভালো ভালো গান শোনাতে থাকুন, ব্যাস। এই দেখ
সবাই কত হার্ট ইমোজি দিচ্ছে, কমেন্ট করছে। মিস ডি বলে একজন লিখেছে, উনি দেখতে কেমন সেটা কি সত্যি ম্যাটার করে? না বোধহয়। আমার তো মনে হয় নীলের মুখ না দেখানোই ভালো, তাহলে ওনাকে ঘিরে যে রহস্যটা তৈরি হচ্ছে সেটা নষ্ট হয়ে যাবে। নীল, আপনি যেমন আছেন তেমনই থাকুন, শুধু আমাদের এরকম ভালো ভালো গান শুনিয়ে যান, ব্যাস। দেখি ইয়েস, শি ইজ মাই ট্রু ফ্যান। আপনি কি আমি জানি না, কিন্তু আপনি আমার মনের কষ্টের কথাটা ঠিক ধরে ফেলেছেন।